ঠক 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 ঠক। আদালত পাড়ার নিস্তব্ধ দুপুরে হঠাৎই ভেসে আসে এই ছন্দময় শব্দ। শুনলেই মনে হয় কেউ যেন সময়ের বুক চিরে লিখে চলেছে ইতিহাস। এক সময় আদালত পাড়ার বাতাসে প্রতিদিন বাজত টাইপরাইটারের ঠক ঠক আওয়াজ। কাগজে ছাপা হতো মামলার আর্জি, নোটিশ, দরখাস্ত। এখন আর সেদিন নেই। আধুনিক প্রযুক্তি, কম্পিউটার আর প্রিন্টারের দাপটে হারিয়ে গেছে সেই যন্ত্রের কণ্ঠস্বর। তবু দুজন মানুষ আজও ধরে রেখেছেন এক মৃতপ্রায় ঐতিহ্যকে। সেই সময় মোটামুটি কাজ কাম ভালো হতো, এখন কাজ কাম কম। 36 বছর আজ এখন কম্পিউটারের সময় একটু কাজ কাম কম কমই হয়। তাদের একজন জানালেন সরকারি চাকরির আশাতেই শিখেছিলেন টাইপের কাজ। 10 বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। পাঠাও 10 years of growing with you। সরকারি চাকরি না পেলেও তিনি হাল ছাড়েননি। সংসারের হাল ধরেছেন এই টাইপরাইটারে। যে মেশিন এক সময় তার স্বপ্নের সঙ্গী ছিল, এখন তা তার জীবনের অবলম্বন। অপরজন জীবিকার তাগিদে আগলে ধরেছেন এই টাইপরাইটারকে। এখানে আসার মূল উদ্দেশ্য ছিল যে টাইপটা প্র্যাকটিস থাকলে সরকারি যে কোনো প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিলে চাকরি হয়ে যাবে। এজন্য ডিগ্রি পড়াশোনা করাকালীন এখানে এসেছিলাম। পরবর্তীতে যে কোনো কারণে হোক, আর্থিক অনটনের কারণে হয়তো চাকরি হয়নি, তারপর থেকে এখানে আসি। কষ্টের মধ্যে চলে, আগের চাইতে কম যাবে ইনকাম আর রোজগার কম। এক সময় টাইপ করানোর জন্য সারি সারি মানুষ অপেক্ষায় থাকতো এখানে। এখন সেই অপেক্ষার বদলে গেছে দিক। এখন টাইপরাইটারকেই অপেক্ষা করতে হয় কাজের আশায়। চরম ভিড় ছিল, তখন তো অনেকে চান্সই দেওয়া হতো না। এখন না, তখন ঘোরাতাম। এখন তো অনেক সময় বসে থাকতে হয়, কাজকাম খুব দুর্বল। 1874 সালে বাজারে আসে প্রথম টাইপরাইটার সোলস অ্যান্ড গ্লিডেন্স। তারপর বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তে অফিস, আদালত, ব্যুরো সব জায়গায় রাজত্ব করেছিল এই যন্ত্র। টাইপরাইটারের লেখা মুছে যায় না সহজে, সময়ের সঙ্গে টিকে থাকে অনেক দিন। কিন্তু লেখাটা হচ্ছে টিকসই, মজবুত, দীর্ঘদিন থাকে। কম্পিউটার লেখাটা বেশি দিন থাকে না। তবুও আধুনিকতার ঢেউয়ের মধ্যেও কিছু মানুষ আজও হার মানেননি। কম্পিউটারের যুগেও তারা বাঁচিয়ে রেখেছেন সেই টাইপরাইটারকে। এখানে করলাম, এটা আমি কম্পিউটার দ্বারাই করলেও করতে পারতাম। এটা যদি আমরা না করি, পুরাতন যে ঐতিহ্যটা এগুলো বিলুপ্ত হয়ে যাবে। ধরে রাখার জন্য সবাই যদি আগ্রহ করে যে পুরাতন ঐতিহ্যটাকে টিকে রাখবো, আশা করি যে এটা আবার নতুন করে পুনরায় আবার চালু হবে। স্থানীয়রা বলেন এত বছর পরেও তাদের টাইপের নিখুঁত দক্ষতা এখনো অবিশ্বাস্য। কেউ কেউ শুধুই এই শব্দটা শোনার জন্য আসেন তাদের কাছে। আসলে এখানে কাজের একটা মান আছে। এখানে ওনারা দীর্ঘ 30 বছর কাজ করছে, এখানে কাজের একটা অভিজ্ঞতা আছে, ওনাদের কাজের নির্ভুলতা আছে। এক সময় এই কাজ করতেন অনেকেই। আদালত পাড়ার প্রতিটি কোণে শোনা যেত টাইপ মেশিনের সেই চেনা ঠক ঠক শব্দ। এখন সেই শব্দ যেন হারিয়ে গেছে সময়ের কোলাহলে। রয়ে গেছেন মাত্র দুজন মানুষ। 30 জন ছিল, এখন আছে মাত্র 2 জন। আগে ছিল প্রায় 20-25 জন, এখন আমরা 2 জনে খালি আছে কুষ্টা কোটের ভিতরে। তবে অনেকে আশঙ্কা করছেন এই দুজন মানুষ একদিন যদি আর না থাকেন, তাহলে হয়তো হারিয়ে যাবে পুরো একটি ইতিহাস। তাদের ইচ্ছা নতুন প্রজন্মের কেউ যেন এই পেশাটা শেখে, আগলে রাখে, কারণ এটা শুধু জীবিকা নয়, এটা এক সময়ের গল্প। ধরে রাখার দরকার ছিল, কিন্তু আমার মনে হয় না ওনারা চলে গেলে আর কেউ আসবে। ওনারাই বোধহয় শেষ প্রজন্ম এই কাজের। তো চাই এই টাইপিংটা থাকুক, ঐতিহ্য একটা স্মৃতি হিসেবে থেকে যাক। 2-1 করে হোক, ওনাদের কাছ থেকে কাজ শিখে কাজ করুক, আশেপাশে থাকুক আরো। কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের দক্ষিণ পাশে পুলিশের মালখানা ঘরের বারান্দায় আজও দেখা মেলে এ দুজন টাইপরাইটারের। পুরনো কাঠের টেবিল, চেয়ারের পাশে বসে ছন্দময় শব্দে তারা বুনে চলেছেন বাংলা ও ইংরেজি শব্দের মালা। 30 জন ছিল, এখন আছে মাত্র 2 জন। আগে ছিল প্রায় 20-25 জন, এখন আমরা 2 জনে খালি আছে কুষ্টা কোটের ভিতরে। কালের বিবর্তনে টাইপরাইটারের ঠক ঠক শব্দ হারিয়ে গেলেও সেই শব্দের সঙ্গে জড়িয়ে থাকা জীবনের গল্প আজও থেমে যায়নি। প্রযুক্তির জয়যাত্রার এই যুগে তাদের পাশে দাঁড়ানো, তাদের স্বপ্নে নতুন আলো জ্বালানো এখন সময়ের দাবি। ফারিন রহমান প্রীতি, NPB।